এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো কম্প্রেসরের পাম্পিং টেস্ট। তো কম্প্রেসরের পাম্পিং টেস্টটা কি, আমাদের ডিসচার্জ লাইনে একটা প্রসেস টিউব লাগা লাগবে। প্রসেস টিউব হইলো আপনার নন রিটার্ন ভাল্ব। আমরা চাইলে তো এখানে লাইনটাতে আর হোস পাইপটা লাগাইতে পারবো না, তাই না? হোস পাইপটা লাগানোর জন্য আমাদের এখানে একটা নন রিটার্ন ভাল্ব বা চার্জিং ভাল্ব লাগানো লাগবে। তো লাগায়া এখানে হোস পাইপ মিটার সংযুক্ত করতে হবে, অবশ্যই হাই প্রেসার গ্যাস, কারণ এটা রেঞ্জ হলো 0 থেকে 500, আর লো প্রেসার গেজের হলো 0 থেকে 200 বা 250। এখানে আমরা প্রেসারেই তুলবো 250 থেকে 300, বা জব শিটে লেখা আছে 250 থেকে 275 পর্যন্ত প্রেসার তুলতে হবে, কিন্তু কোনো ক্রমেই 300-র অধিক উঠানো যাবে না। তো এভাবে সুন্দর করে লাগানোর পরে আমরা কম্প্রেসরটাকে চালাবো। অবশ্যই এম্পিয়ার মিটার লাগাই নিতে হবে, চাবিটা লুজ থাকবে, চলছে, তাই না? তো এটা পজিশন করে নেব হাতটাকে, এটাকে টাইট দিয়ে যখন 250 পার হবে, 260, 65, 75 উঠবে, তখন বন্ধ করে দেব। ঠিক আছে, এ হইল পাম্পিং টেস্ট। এটা যেহেতু 250-এর উপর তুলতে পারছে, অর্থাৎ পাম্পিং ঠিক আছে। অথবা যদি 275 আমরা যে তুললাম বা 270 তুললাম, এটা যদি প্রেসারটা না কমে যায় তাহলে পাম্পিং ঠিক আছে, বুঝতে পারছেন? আর যদি কমে যায় অথবা না তুলতে পারে তাহলে হইল লেস পাম্পিং, মানে পাম্পিং লেস। এখন প্রশ্ন হইল কি কি ধরনের প্রশ্ন থাকতে পারে এখান থেকে পাম্পিং টেস্ট জবটা থেকে। প্রথম কথা হলো আমরা পাম্পিং টেস্ট করব কেন? পাম্পিং টেস্ট আমরা কেন করব? কম্প্রেসরের পাম্পিং, মানে কম্প্রেসরের পাম্পিং ক্ষমতা ঠিক আছে কিনা, ঠিক আছে, বা কম্প্রেসরটা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য আমরা পাম্পিং টেস্ট করব, বা কম্প্রেসরের পাম্পিং ঠিক আছে কিনা এটা চেক করার জন্য আমরা পাম্পিং টেস্ট করব। বুঝতে পারছেন? প্রশ্নটা কিন্তু করতে পারে এভাবে নর্মালি, যে পাম্পিং টেস্ট কেন করা হয়, কম্প্রেসরের পাম্পিং ঠিক আছে কিনা এটা চেক করার জন্য পাম্পিং টেস্ট করা হয়। তা এখান থেকে যে প্রশ্নগুলা, রিলের কাজ কি, ওভারলোডের কাজ কি, এটা হইতে পারে। রিলের কাজ হলো চালু করা, ওভারলোড প্রোটেক্টরের কাজ কি, রক্ষা করা। তারপরে প্রশ্ন হইতে পারে ওয়াইন্ডিং টেস্ট, ঠিক আছে, কম্প্রেসরের যে ওয়াইন্ডিং আছে, কম্প্রেসরের ভিতরে যে কম্প্রেসর মোটর আছে, এটার যে ওয়াইন্ডিং আছে, এই ওয়াইন্ডিং টেস্ট, ঠিক আছে। এই ওয়াইন্ডিং টেস্ট সম্পর্কে প্রশ্ন করতে পারে, যে রানিং কমন স্টার্টিং বের করার নিয়মগুলা কি কি, বা এখানে যে ইলেকট্রিক্যাল অংশটা আছে, ইলেকট্রিক্যালের মধ্যে কোনগুলা পড়ে আপনাকে বলতে হবে। কম্প্রেসর ওয়াইন্ডিং, তারপরে কানেকশন টার্মিনাল, তারপরে রোটর, আর্মেচার, এগুলো হইলো ইলেকট্রিক্যালের অংশ। মেকানিক্যালের অংশ হইল কি আপনার পিস্টন, সিলিন্ডার, এখানে কানেক্টিং রড, ক্র্যাঙ্ক শ্যাফট, ক্লিয়ার? তারপরে হইল পাম্পিং লেস হয় কেন? পাম্পিং লেস হয় কেন? পিস্টন ক্ষয়প্রাপ্ত হলে, পিস্টন যদি ক্ষয়প্রাপ্ত হয় তখন পাম্পিং লেস হয়, অথবা সিলিন্ডার যদি ক্ষয়প্রাপ্ত হয় তখন পাম্পিং লেস হয়। আর একটা প্রশ্ন থাকতে পারে যে পিস্টন, এই যে পিস্টন, এখানে পিস্টনটা যাওয়া আসা করতেছে, তাই না? পিস্টন আর ক্র্যাঙ্ক, এটা আঁকা বাঁকা দ্বন্দ্বটা হইল ক্র্যাঙ্ক। তো পিস্টন ও ক্র্যাঙ্কের মাঝে যে দ্বন্দ্বটা আছে এটাকে কি বলে? কানেক্টিং রড, ঠিক আছে। পিস্টন এবং ক্র্যাঙ্কের মধ্যে যেটা আছে সেটা হইল কানেক্টিং রড। আর এই যে রোটরের সাথে কিন্তু ক্র্যাঙ্কটাকে লাগানো আছে, বা রোটরের সাথে যেটা লাগানো থাকবে সেটা হইল ক্র্যাঙ্ক শ্যাফট, মানে আঁকা বাঁকা শ্যাফট। আর পিস্টন আর এই ক্র্যাঙ্কের মধ্যে যেটা লাগা থাকবে সেটা হলো কানেক্টিং রড। বুঝতে পারছেন? আবার প্রশ্ন থাকতে পারে যে সাকশন ডিসচার্জ চার্জিং লাইন উপায় কি, মানে চিনার উপায় কি? এই কম্প্রেসরটা খোলা অবস্থায় আছে, এটা সাকশন ডিসচার্জ এবং চার্জিং লাইন চিনার উপায়। তো অবশ্যই কি বলবেন যে কম্প্রেসরের সাকশন এবং চার্জিং লাইন একই বেসের, ও মোটা, ডিসচার্জ তার থেকে চিকন। আর যদি বলে আপনার সাকশন লাইন কোনটা, তাহলে কোনটা বলবেন? টার্মিনালের পাশেরটা। আবার ওই পাশেরটা হইতে পারে। এই ক্ষেত্রে বুঝার উপায় কি দেখেন, কম্প্রেসরটা দেখেন একদিকে হালা আছে না, দুদিকে কিন্তু সমান না, এদিকে ঢালু আছে, এদিকে একটু উঁচা আছে। যে পাশে উঁচা সেই পাশে হইল আপনার সাকশন লাইন, আর অন্য পাশে হইল চার্জিং লাইন। আবার যদি এই পাশে উঁচা থাকতো, এই পাশে ঢালু থাকতো, তাহলে ওই পাশেরটা হয়তো সাকশন লাইন,
আর এই পাশেরটা হয়তো চার্জিং লাইন। তার কারণ কি জানেন, এই যে কম্প্রেসরের যে মূল ইউনিটটা আছে এটাকে বলা হয় কম্প্রেসরের মূল ইউনিট। এই মূল ইউনিটের পাশে আপনার থাকে সাকশনটা, এই যে দেখেন এটার বাড়তি করে। এখন মূল ইউনিটটা যদি এই পাশে থাকতো বসা, তাহলে এই পাশে কি থাকতো, উঁচা থাকতো এইভাবে, আর এই পাশে ঢালু থাকতো, তাহলে ওই পাশেরটা হয়তো কি সাকশন আর এই পাশেরটা চার্জিং। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অনেক টেকনিশিয়ান এটা মানে কি বের করতে পারে না বা ভুলভাল বলে, বা যারা বেসিক পর্যায়ে কাজ শিখেন আপনাদের এটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। যে পাশে উঁচা থাকবে সেই পাশেরটাই কি সাকশন, আর যে পাশে ঢালু থাকবে ওই পাশেরটা। এখন এই পাশেও থাকতে পারে এই পাশেও থাকতে পারে। যেমন আমাদের লাল যে এটা আছে না, ওইটা কিন্তু কি টার্মিনালের পাশে না, উল্টা পাশে লাল যে ফ্রিজারটা আছে। তো এই হলো বিষয়, এই হলো পাম্পিং টেস্ট সম্পর্কিত প্রশ্ন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকবেন এই প্রত্যাশা। থ্যাংক ইউ ফর ওয়াচিং।